আপনাদের যাদের বাজেট 90,000 টাকার উপরে এবং 95,000 টাকার নিচে এবং এই বাজেটের মধ্যে দাঁড়ায়, আপনারা যারা একদম সেরা প্রোডাক্টিভিটি এবং গেমিং পারফরমেন্স চাচ্ছেন, ব্যালেন্স একটা পারফরমেন্স চাচ্ছেন, এছাড়া যারা ইন্টেলের আর্ক A770 ড্রাইভার ইস্যু জনিত সমস্যা থেকে দূরে থাকতে যাচ্ছেন, ড্রাইভারের উপর পারফরমেন্স ডিপেন্ডেন্ট হোক এরকমটা আপনারা চাচ্ছেন না, তাদের জন্য আজকের এই বিলটি। একদম কথা না বাড়ায় এই বাজেট সেগমেন্টে তারা কোন কোন কম্পোনেন্টগুলো আপনার জন্য একদম সেরা হবে, সেগুলোর প্রাইস কেমন পড়বে সেটা নিয়ে আমরা কথা বলবো, এবং সবচেয়ে একটা লিস্ট দেওয়া থাকবে, যে লিস্টে স্ক্রিনশট নিয়ে আপনারা খুব ইজিলি বিলটা কভার করে ফেলতে পারবেন। তো এই বিলটা প্রসেসর হিসেবে আমার থাকতেছে i5 এর 13 জেনের 13400F। এটা এই বাজেট সেগমেন্টের মধ্যে দাঁড়ায় একদম সেরা, আপনাকে প্রোডাক্টিভিটি গেমিং সব রকম পারফরমেন্স দিবে। এটা কিন্তু 13400 আছে, 13500 আছে, কোনটা কে নিবে, কার জন্য নেওয়া উচিত হবে, এটা নিয়ে আমার ওই ভিডিওতে একটু ডিটেলসে কথা বলা আছে, মাস্ট ওইটা দেখে আসেন। এটা আপনি খুব ইজিলি 22,000 মধ্যে পেয়ে যাবেন। প্রাইস দেখে অবাক হওয়ার কিছু নাই। অনেকে বলেন যে ভাই আপনি কম কম প্রাইস দেন কেন, প্রতিদিন বিল করা হয়, আমি জানি আপনার কোন কম্পোনেন্ট কত প্রাইসে পাবেন। এরপর সিপিইউ কুলার নিয়ে যদি সহজ ভাষায় কথা বলি, মূলত আমাদের এই বিলটা আমরা স্টক কুলার ইউজ করতেছি। যদি আপনাদের কুলার বাবদ বাজেট থাকে তবে আপনারা পিকচারে দেখানো যে কোনো একটা সিপিইউ কুলার বা এআইও বা আপনার অন্য যে কোনো সিপিইউ কুলার আপনাদের পছন্দ চুজ করে ফেলতে পারেন 3-4 হাজার টাকা বাজেটের মধ্যেই। এই বিলটা জিপিইউ হিসেবে আমরা নিচ্ছি A770 একদম স্টেট অল্টারনেটিভ, যেটা হলো কি যে RTX 3060। সেক্ষেত্রে আমরা জোটেক বা কালারফুল এই দুটার সাথে যেতে পারি। জোটেকটার সাথে গেলে আপনারা ওভারঅল 5 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন এবং এটা 12GB GDDR6 VRAM এর সাথে আসতেছে। অপরদিকে আমাদের কালারফুলটা কিন্তু মাত্র 8GB সাথে আসতেছে এবং এটা মাত্র 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন। তো এটা লুকস আছে, ওভারঅল ডিপেন্ড করতেছে, আপনারা যেটার সাথে যাইতেছেন যাইতে পারেন। ওভারঅল দুইটা আপনারা 35 থেকে 36,000 টাকার বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এই বিলটার জন্য অনেকগুলো মাদারবোর্ড সাজেস্ট করা যায়, কিন্তু আমি জানি আপনি মার্কেটে কোনটা অ্যাভেলেবল পাবেন কোনটা পাবেন না। এই জন্য বলতেছি গিগাবাইটের B660M DS3H, এইটার আবার একটা ওয়াইফাই ভার্সনও আছে, কিংবা গিগাবাইটের B760M DS3H, কিংবা এরও একটা ওয়াইফাই ভার্সন আছে। এই দুটাই আপনি খুব ইজিলি 14, 15, 15.5 মধ্যে ইজিলি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি ASRock-এর B660M Phantom Gaming 4 এই মাদারবোর্ডটাও পাই যান, এটাও আপনারা খুব ইজিলি 14.5 মধ্যে পাই যাবেন। যদি পাই যান তাহলে আপনারা এটার জন্য যাইতে পারেন। গিগাবাইটের এই DS3 এই সিরিজের মাদারবোর্ডগুলো টোটালি সেম, এটা নিয়ে কনফিউশন হওয়ার কিছু নেই। আপনি 2টা NVMe স্লট পাচ্ছেন, একটা NVMe-তে হিটসিং আছে, 4টা RAM স্লট পাচ্ছেন। ওভারঅল VRAM সেকশন হালকা পাতলা হিটসিং পেয়ে যাচ্ছেন। যদি VRAM সেকশন আরও বেশি হিটসিং আপনাদের প্রয়োজন হয়ে থাকে বা দেখতে সৌন্দর্য চান, তাহলে এই যে ASRock-এর Phantom Gaming-টাও কনসিডার করতে পারেন। এরপর RAM হিসেবে আমরা নেব 8GB 3200 MHz এর দুইটা কিট, 8GB 16GB DDR4 3200 MHz এর ওয়ান অফ দ্য বেস্ট RAM বলতে পারেন, GSK Ripjos V। এটা আপনি খুব ইজিলি 2300-2400 টাকা পেয়ে যাবেন। অনলাইন প্রাইস কত সেটা দেখে আপনাদের মাথা ঘামানোর দরকার নেই। তাহলে দুইটা RAM স্টিকের দাম পড়তেছে আমাদের অ্যারাউন্ড 4800 টাকার মতো। এরপর NVMe হিসেবে আমরা নেব Zen 4 NVMe, যেহেতু আমাদের প্রসেসর মাদারবোর্ড সবকিছু Zen 4 সাপোর্টেড। Zen 4 এর মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট NVMe বলতে পারেন বাজারে, 500GB মধ্যে টিম গ্রুপের MP44L। এটার প্রাইস আপনারা খুব ইজিলি 3700-3800 টাকায় পেয়ে যাবেন। তবে যাদের বাজেট আছে তাদেরকে আমি সাজেস্ট করবো স্যামসাংয়ের PM9A1 512GBটার জন্য যাওয়ার। এটার প্রায় এখানে DRAM ক্যাশ আছে, টিম গ্রুপটাতে DRAM ক্যাশ নেই। এটা আপনি ওভারঅল 4700 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডের জন্য মূলত দরকার 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই। সেক্ষেত্রে আপনার কোরসারের CB650 ওয়াট কিংবা অ্যান্টেকের CSK C650 ওয়াট আপনারা খুব ইজিলি নিতে পারেন। এগুলো 80+ বোন সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এই দুটোই আপনি খুব ইজিলি 5500 থেকে 5800-র মধ্যে পেয়ে যাবেন। তো এই গেল আমাদের কম্পোনেন্টগুলো, এবং আমরা কেসিং নিয়ে কোনো কথাবার্তা বললাম না। অ্যাজ অলওয়েজ কেসিং হিসাবে আমি আপনাদেরকে বাজেট 3000 থেকে 5000 দিয়ে দিলাম। এই বাজেটের মধ্যে আপনারা আপনাদের পছন্দের মধ্যে কেসিং নিয়ে নিন, কারণ কেসিং নিয়ে সবার চয়েস সেম হয় না। এবং এই সব কিছু যদি আপনি সাম আপ করেন তাহলে দেখবেন খুব ইজিলি আপনার এই বিলটি 90 থেকে 92,000 95,000-এর মধ্যে কাভার করে ফেলা সম্ভব। আপনারা লিস্ট দেখতেই পাচ্ছেন, লিস্ট থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে বিল করতে হেল্প হবে। এই বিল নিয়ে কোনো রকম কনফিউশন থাকলে নিচে কমেন্ট করবেন। এছাড়া ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে নক করবেন, ডিটেলসে বিল নিয়ে আরো কথাবার্তা হবে। নিজে খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।